আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট ফ্রিজ। এই ফ্রিজটার কমপ্লেইনটা হচ্ছে খাবারে প্রচুর পরিমাণে বরফ জমে এবং দেখা যায় ঠান্ডাটা কম হয়। তো এটা যেহেতু নন ফ্রস্ট ফ্রিজ, এই নন ফ্রস্ট ফ্রিজে কিন্তু বরফ জমার কথা না। তো নন ফ্রস্ট ফ্রিজে যে সমস্ত কারণে বরফ জমে, অনেক সময় দেখবেন ফ্রিজের রাবার যদি নষ্ট হয়ে যায় তখন বরফ জমে থাকে, অথবা দেখা যায় ফ্রিজের দরজা যদি নেমে যায় তখন বরফ জমে থাকে। তো রাবার যদি নষ্ট হয় অনেক সময় রাবার রিপেয়ার করা যায়, আর দরজাও নেমে গেলে দরজাও আপনার দেখা যায় এইগুলো ওয়াশার দিয়ে দরজাটা আবার আগের জায়গায় বসানো যায়, উঠিয়ে দেওয়া যায়। তো এই কাজগুলো যদি আপনারা করেন তো আশা করা যায় সহজেই এটা সমাধানটা হয়ে যাবে, আর নেক্সট টাইম দেখা যায় এরকম বরফটা আর হবে না, ঠান্ডাটাও ঠিক মতন হবে। আসসালামু আলাইকুম।